আসছে ঋতু পরিবর্তনের হাওয়া। এই সময় অসুস্থ হওয়াটা স্বাভাবিক। শীতের এই পরিবর্তনের সময় আমাদের দেশে ঘরে ঘরে হাঁচি, সর্দি কাশি, ফ্লু, নাকবন্ধ ইত্যাদি নানান রকমের সমস্যা দেখা দেয়। ঠান্ডার কারণে গরম পানি ব্যবহার আমরা প্রাচীনকাল থেকে করে আসছি। তবে এই গরম পানির সঙ্গে কিছু খাবার যদি আমরা যুক্ত করি, তাহলে পুষ্টি উপাদান যেমন বাড়বে, তেমনি ইমিউনিটি সিস্টেম বা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি পাবে। সেই সাথে আমরা হাঁচি, সর্দি কাশি, ফ্লু, নাকবন্ধ ইত্যাদি সমস্যা থেকেও রেহাই পাব। তো আজকে আমরা এমন কিছু ঘরোয়া খাবার সম্পর্কে আলাপ করব, যেগুলো আমাদের হাঁচি, সর্দি কাশি, ফ্লু, নাকবন্ধ ইত্যাদি সমস্যা থেকে মুক্তি মেলাবে। 1. স্যুপ। জ্বর, সর্দি কাশিতে গরম স্যুপ অত্যন্ত আরামদায়ক একটি রেসিপি। ঠান্ডা লাগলে বা সর্দি কাশি হলে সাধারণত আমাদের মুখের রুচিও চলে যায়। আমাদের মুখের রুচি ফেরাতে গোলমরিচযুক্ত সবজি বা চিকেন স্যুপ দারুণ কার্যকরী একটি রেসিপি। এই গরম স্যুপ আমাদের মিউকাস কমাতেও সাহায্য করে। আমাদের পরিবারের শিশু বা বয়স্ক যারা ঠান্ডায় কিছুই খেতে চান না বা যাদের কোনো কিছুতেই রুচি আসে না, তাদের জন্য গরম স্যুপ হতে পারে পুষ্টির চমৎকার একটি উৎস। 2. কালোজিরা ও রসুন ভর্তা। কালোজিরা ও রসুন ধুয়ে শুকিয়ে তাওয়ায় অল্প আঁচে তেলে নিন। এরপর বেটে বা ব্লেন্ড করে সর্ষের তেল ও লবণ মেখে গরম ভাতের সঙ্গে খেতে থাকুন। এতে আপনার বন্ধ নাক সহসাই খুলে যাবে। এছাড়াও সর্দি কাশিতে আরাম পেতে ও ভেতর থেকে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে আপনি রসুন ও কালোজিরা আরাম করে খেতে পারেন। 3. ডাবের পানি। জ্বর কাশি হলে শরীর আর্দ্রতা হারিয়ে ফেলে। এ সময় বেশি করে পানি খাওয়া জরুরি। পানি খাওয়ার পাশাপাশি আপনি খেতে পারেন ডাবের পানি। বিভিন্ন ভিটামিন ও মিনারেল সমৃদ্ধ এই ডাবের পানীয় সর্দি কাশির সঙ্গে লড়তে দারুণভাবে সাহায্য করে। 4. মশলা চা। গলায় খুসখুসে ভাব দূর করতে মশলা চার জুড়ি নেই। আপনি 1 চামচ আদা কুচি, একটি তেজপাতা ও 2-1টি লবঙ্গ দিয়ে 2 কাপ পানি ফুটিয়ে নিন। এবার তাতে সামান্য মধু মিশিয়ে খেয়ে নিন। দেখবেন আপনি খুসখুসে ভাব থেকে মুক্তি পেয়ে গেছেন। আদা ও মধুর অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান গোড়ার গ্ল্যান্ড ফুলে যাওয়া কমিয়ে দেয় এবং ব্যাকটেরিয়ার আক্রমণ থেকে আমাদের রক্ষা করে। 5. পুদিনা চা। পুদিনা পাতা দিয়ে তৈরি চাকে পেপারমিন্ট চা বলা হয়ে থাকে। পুদিনা পাতা গরম পানিতে দিয়ে সেটাতে চা পাতা ছিটিয়ে চা তৈরি করুন। এবার তৈরিকৃত 1 কাপ চা খেয়ে নিন। দেখবেন আপনার ঠান্ডায় স্বস্তি এসে গেছে। পুদিনা চায়ে থাকে নানা রকম ঔষধি গুণ, যা আপনাকে সারাদিন সুরক্ষা দেওয়ার নিশ্চয়তা দেবে। এছাড়া যারা সাইনাস ও মাইগ্রেনের ভুক্তভোগী, তারাও এ পানীয় চুমুক দিলে চমৎকার উপকার পাবেন। দর্শক, আশা করি এতক্ষণ আলোচিত ঘরোয়া পার্শ্ব প্রতিক্রিয়ামুক্ত রেসিপিগুলি আপনার সমস্যা সমাধানে দারুণভাবে সাহায্য করবে। তো আজ এ পর্যন্তই। কথা হবে পরে কোনো এপিসোডে। আল্লাহ হাফেজ।